অসম প্রেম, অসম বন্ধুত্ব, অসম গোত্রীয় বিবাহ এরকম তো আমাদের মধ্যে হয়েও থাকে, কিন্তু পাখিদের মধ্যেও কি এটা হওয়া সম্ভব? এই ছবিটিতে তাই বোঝা যাচ্ছে। অসম গোত্রীয় বা অসম ধরনের দুটি পাখির মধ্যে হৃদ্যতা এবং বন্ধুত্ব দেখুন, একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে। এই রকম একটি রেয়ার দৃশ্য বা ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।